গরমকাল এসে গেছে আর আমাদের মনে একটাই চিন্তা যে কি করে শরীরকে সুস্থ রাখা যায়, ঠান্ডা রাখা যায়। তো সেই জন্য গরমে জলখাবার হিসাবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই বড়া। খুব সহজে কিভাবে দই বড়া তৈরি করি চলুন আমার সঙ্গে দেখবেন। তাহলে সময় নষ্ট না করে চলে আসুন আমার রান্নাঘরে। নমস্কার, আমি পাপড়ি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দই বড়া তৈরির জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম বিউলি ডাল। এই পরিমাণটা আমি 3-4 জনের জন্য বললাম, এবার ইচ্ছা করলে আপনি কম বা বেশি নিতেই পারেন। জল দিয়ে খুব ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে সারা রাত্রির জন্য ডাল ভিজতে দিলাম। দই বড়া বিউলির ডালেরই ভালো হয়, তবে ইচ্ছা করলে মুগ ডাল দিয়েও করা যেতে পারে, সেটাও খুব সুন্দর হয় খেতে। সারা রাত্রি ভিজে গিয়ে ডালগুলো যথেষ্ট ফুলে উঠেছে, তাই এটাকে একবারে আমি পিষতে পারবো না, তাই হাফ হাফ করে পিষে নিচ্ছি মিক্সিতে। 5-6 সেকেন্ড মিক্সি চালানোর পর আবার খুলে নিয়ে তার মধ্যে একটু জল দিলে পেশাইটা খুবই মিহি আর নরম হয়ে যায়। এই দেখুন কি সুন্দরভাবে পেশাই হয়ে গেছে। এবার আমি এই ডাল বাটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি হাতে করে ফেটিয়ে মেশানো যায় তাহলে কিন্তু বড়াটা আরও ভালো হবে, নরম হবে আর টেস্টিও লাগবে খেতে। তৈরি করে নিচ্ছি দইয়ের মিশ্রণ। খুবই সহজ ব্যাপার। ফ্রেশ টক দই নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো বিট লবণ দিয়েছি। যদি ইচ্ছা করেন এর মধ্যে লঙ্কা গুঁড়ো মেশাতে পারেন, কিন্তু যদি বাচ্চা বা বেশি বয়স্করা খান তাহলে না দিলেও চলবে। এবার কড়াইতে সাদা তেল গরম করে একে একে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। গরম গরম এই বড়া ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে চায়ের সঙ্গে, কিন্তু আজকে তো দই বড়া বানাবো, সেই জন্য লোভটাকে সংবরণ করতেই হবে। খুব হালকা আছে বড়াগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটু গরম জল করে নেব। গরম জলের মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে দেব, তাহলেই হয়ে যাবে গরম জল তৈরি। এবার ভাজা বড়াগুলোকে সরাসরি কড়াই থেকে তুলে নিয়ে এই গরম জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এতে এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা জলের মধ্যে বেরিয়ে আসবে। জল থেকে বড়া তুলে ফেলার সময় খুব হালকা হাতে জলটাকে বের করে দিতে হবে, তবে সম্পূর্ণ না বের করলেও চলবে, না হলে কিন্তু আবার এর যে নরম ভাব সেটা কম হয়ে যাবে। বড়া রেডি হয়ে গেছে, এবার একে সাজসজ্জা করে প্লেটে পরিবেশন করার পালা। প্রথমে ফেটিয়ে রাখা দইটাকে বড়ার উপরে দিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যে যদি বড়াগুলোকে রাখি তাহলে সম্পূর্ণ দইয়ের জল শুষে নিয়ে বড়াটা অন্যরকম খেতে হয়ে যাবে। এবার এর উপর ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ইচ্ছা করলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে সেটা নেই। এবার দিলাম ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর রয়েছে তেঁতুল গোলা জল। সবশেষে দিচ্ছি ঝুরি ভাজা। খুব সহজে এইভাবে অল্প সময়ের মধ্যেই আমি দই বড়া রেডি করে ফেললাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আবার শিগগির দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।